তারপরে এখানে অনেক কিছু আছে। এখানে চায়নাতে হঠাৎ করে করোনা বেড়ে গিয়েছে, যার কারণে সকলকে কোভিড টেস্ট করতেছে। তো আমরা এখন চায়না হেলনজিয়ান হারবিন হলো পৃথিবীর অন্যতম একটা সিটি, যেটাকে শীতল এলাকা বলা হয়। খুবই শীত অঞ্চল এবং এখানে অনেক দেশের ছেলে মেয়ে এখানে কোভিড টেস্ট করতে এসেছে। যেমন 98+ কান্ট্রি ছেলে মেয়ে এখানে কোভিড টেস্ট করে। খুবই সুন্দর। আর অনেক ফরেনার আছে এখানে, অনেক চাইনিজ আছে। তো আমার সামনে 3 দেশের লোক, ভিয়েতনাম, থাইল্যান্ড এবং কম্বোডিয়া। এরা আমার সামনে 3জনই মহিলা। যাই হোক, এখানে সিরিয়াল আছে, কোনো সুশৃঙ্খলাভাবে হচ্ছে সবকিছু। কোনো কিছু, পরিবেশ খুবই সুন্দর। খুবই ভালো লাগতেছে। আর বাংলাদেশে হলে তো এতক্ষণ সময় আমাদের লাইন ছেড়াছাড়ি হয়ে যেত। কে সামনে থাকে, কে পিছনে থাকে, কে থাকে। খুবই সুন্দর। বলো। এগুলো চাইনিজ পুলিশ দেখতেছে, কোনো ঝামেলা নাই। আর যারা কোভিড টেস্ট করে তারা তাদের পোশাক হলো এই। সে একজন পাশে খেলাধুলা হচ্ছে, পাশে খেলাধুলার ক্যাম্পাস খুবই সুন্দর। চাইনিজ পুলিশ খুবই ভালো, আচরণ খুবই সুন্দর। এটা হলো আপনার নর্থ আমেরিকার মেক্সিকোর ছেলে মেয়ে আছে এখানে, ভালো। এটা হলো আমার স্টেডিয়াম মাঠে হচ্ছে আজকে।